উন্নত প্রযুক্তিতে এবার ল্যাবরেটরিতে তৈরি হবে জীবন্ত মানব অঙ্গ। আপনি অবাক হলেও ঘটনাটি কিন্তু সত্য। যে বিষয়টি এতদিন শুধু সায়েন্স ফিকশন সিনেমাতে সীমাবদ্ধ ছিল, সেটি এখন বাস্তবে ঘটতে চলেছে বায়োপ্রিন্টিংয়ের সাহায্যে। এই আবিষ্কারের ফলে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচাতে পারে এই বায়োপ্রিন্টিং। মানুষের মূত্রাশয় থেকে শুরু করে চোখের কর্নিয়া, সমস্ত রকম অঙ্গই 3D প্রিন্ট করা সম্ভব হতে পারে বায়োপ্রিন্টারের সাহায্যে। কিন্তু ল্যাবরেটরিতে কিভাবে মানব অঙ্গ তৈরি হবে? এই কৃত্রিম অঙ্গ সত্যি কাজ করবে তো? কতদিন টিকবে এই ল্যাব গ্রোন অর্গান? এই সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। বিভিন্ন দুর্ঘটনায় অঙ্গহানি আর প্রতিস্থাপনযোগ্য অঙ্গের অভাব সমগ্র পৃথিবী জুড়ে এটি একটি সাধারণ সমস্যা। প্রতিস্থাপনযোগ্য অঙ্গের চাহিদার উপর ভিত্তি করে ধারণা করা হচ্ছে যে প্রায় 90,000 মৃত্যু ঠেকানো সম্ভব শুধুমাত্র প্রিন্ট করা এইসব অঙ্গ দিয়ে। এই মুহূর্তে আমেরিকায় গড়ে 20 জন লোক মারা যান শুধুমাত্র একটি ট্রান্সপ্ল্যান্টের অভাবে, এবং প্রতি 10 মিনিটে একজন ট্রান্সপ্ল্যান্টের উইশ লিস্টে যুক্ত হন। এই পরিপ্রেক্ষিতে 3D প্রিন্ট করা অঙ্গগুলো একটা সহজ সমাধান হতে পারে, কারণ শুধু মেডিকেল ব্যবহার ছাড়াও এগুলি অনেকটাই খরচ সাশ্রয়ী। উদাহরণ হিসাবে বলা যায়, ন্যাশনাল ট্রান্সপ্ল্যান্ট ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী একটি কিডনির ট্রান্সপ্ল্যান্ট করতে প্রায় $3 লক্ষ খরচ হয়, যেখানে 3D প্রিন্টার দিয়ে তৈরি করা একটি কিডনির জন্য সাকুল্যে $10,000 খরচ হতে পারে, এবং আশা করা হচ্ছে প্রযুক্তির উন্নতির সাথে সাথে এই খরচও ক্রমশই কমে যাবে। কিন্তু বায়োপ্রিন্টিং কি? বায়োপ্রিন্টিং ব্যাপারটা 3D প্রিন্টিংয়ের নিয়ম মেনে চলে, কিন্তু প্রধান পার্থক্য হলো বায়োপ্রিন্টিংয়ে ইঙ্ক হিসাবে কোষ এবং গ্রোথ ফ্যাক্টর ব্যবহার করা হয়। বায়োপ্রিন্টিংয়ে প্রথমে বিজ্ঞানীরা ঠিক করেন কোন টিস্যুকে তারা প্রিন্ট করবেন, তারপর স্টেরাইল কোষ সেই কাজে ব্যবহার করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টা এতটাও সহজ নয়। অনেক ধাপে ব্যাপারটা নিশ্চিত করা হয় যাতে অঙ্গটি একেবারে নিখুঁতভাবে প্রিন্ট করা হয়। সর্বপ্রথমে সেই অঙ্গের একটা ডিজিটাল মডেল তৈরি করা হয়। এই কাজে ব্যবহার করা হয় কম্পিউটার টমোগ্রাফি স্ক্যান এবং ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং প্রযুক্তি। প্রিন্ট করার আগে অবশ্যই প্রিন্টারকে জীবাণুমুক্ত করা হয়, না হলে উৎপাদিত অঙ্গটি দূষিত হয়ে যাবে এবং এর টেকসই হওয়াও প্রশ্নবিদ্ধ হবে। এরপর মডেলটি প্রিন্ট করার জন্যে প্রিন্টারে পাঠানো হয়, যেখানে বায়ো ইঙ্ক ব্যবহার করে কাজটি সম্পন্ন হয়। কিন্তু বায়ো ইঙ্ক কী? বায়ো ইঙ্ক তৈরি হয় কোষ এবং ক্যালিয়ার বস্তু দিয়ে, যেটা সাধারণত বায়োপলিমার জেল হতে পারে। এই ইঙ্ক পুরোটাই কোষ দ্বারা তৈরি হতে পারত, তবে এখানে বায়োপলিমার জেলের কাজটাও গুরুত্বপূর্ণ, কারণ এই জেল কোষগুলোকে ধরে রাখে এবং বেড়ে উঠতে ও ছড়াতে সাহায্য করে। সাধারণত 3D প্রিন্টারের মতো বায়োপ্রিন্টারেও ফিলামেন্টকে উত্তপ্ত করা হয়, তবে খেয়াল রাখা হয় যাতে কোষগুলি গরমে সিদ্ধ হয়ে না যায়। পুরো দ্রবণটা যাতে বেশি গরম না হয়ে যায়, বায়োপলিমার জেল সেদিকে খেয়াল রাখে। এখন যদি আপনার মনে প্রশ্ন এসে থাকে, একটি জীবন্ত অঙ্গ তৈরি করতে আর কিছুর প্রয়োজন নেই, তাহলে বলবো আপনার ধারণা খুবই স্বচ্ছ, কারণ এটা অনেক কিছুর সমন্বয়ে তৈরি হয়, যেমন হায়ালুরনিক অ্যাসিড, কোলাজেন বা সিল্ক ইত্যাদি। মোটামুটি 0.5 মিলিমিটার পুরু করে বায়োপ্রিন্টের অবজেক্টগুলো স্তরে স্তরে সাজানো হয়। এরপরে অঙ্গটিকে পুনরুজ্জীবিত করতে বেশ কিছু পদ্ধতির আশ্রয় নেওয়া হয়। এর মধ্যে রয়েছে অতিবেগুনি রশ্মি, কিছু রাসায়নিক, বিশেষ কিছু ব্লাড ভেসেল, লিভার টিস্যু ইত্যাদি। অর্থাৎ একটি জটিল পদ্ধতির মাধ্যমে কোনো অঙ্গ প্রিন্ট করা হয়। প্রায় একই পদ্ধতিতে এখনও পর্যন্ত ল্যাবে তৈরি করা হয়েছে বেশ কিছু অঙ্গ, যেমন ফ্যালোপিয়ান টিউব, মিনি ব্রেইন, মিনি কিডনি, মিনি হার্ট, মিনি লাং, মিনি স্টমাক, ব্লাডার, ইয়ার, কর্নিয়া, ভ্যাজাইনা, পেনিস ইত্যাদি। যদিও সেগুলোর খুব সামান্যই মানুষের উপর প্রয়োগ করা হয়েছে, তবে লিউক মাসেল্লা নামের যুবকের প্রতিস্থাপিত কৃত্রিম মূত্রাশয়ে 10 বছর ধরে কোনো সমস্যা ছাড়াই কাজ করছে, এবং 13 থেকে 18 বছরের মধ্যবর্তী বয়সের 4 জন যুবতী ও 1 জন মহিলার প্রতিস্থাপিত আর্টিফিশিয়াল ভ্যাজাইনা 8 বছর পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই কাজ করছে। কিন্তু এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে।
তবে যদি এই প্রচেষ্টা সম্পূর্ণ সফল হয়, সেটা মানবজাতির জন্য একটা বড় চমক হবে বলেই আশা করা যায়। আপনার কি মনে হয়? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ফিরে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।